ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ফুডসো ম্যানিয়া। ভোজ নেই তৃপ্তি, আজকে ও বলে দিয়েছে আমাদের হয়ে। তো এখন আমরা আছি ফ্লায়ার্সে। ফ্লায়ার্স হচ্ছে এটা একটা থিম রেস্টুরেন্ট। ভেতরটা কীরকম সেটা তোমাদের দেখাবো। এটা আছে উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশনের একদম কাছে। তো লোকেশন তোমাদের আমরা দিয়ে দেবো, দেখে নিও। আর চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব। হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, ছোট্ট মানুষটা বলেছে। তো চলো, ঠিক আছে, দেখা হচ্ছে। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার জন্য ওয়েট করছি। আমাদের নাম এন্ট্রি করে নিয়ে গেছে, তো এখন ওয়েট করছি ভিতরে যাওয়ার জন্য। প্রচণ্ড এক্সাইটেড। একটা নতুন থিম রেস্টুরেন্টে প্রথমবার একটা থিম রেস্টুরেন্ট ভিজিট করছি। তো দেখো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো। আমরা এখন জাস্ট খাবার অর্ডার করেছি। আর আমরা যেগুলো অর্ডার করেছি তোমাদের বলে দিই। আমরা নিয়েছি একটা পর্দা গোস্ট পোলাও চিকেন, যেটা হচ্ছে 350 রুপিস। আর একটা নিয়েছি মেঘালয়া চিকেন, যেটা হচ্ছে 370। আর একটা নিয়েছি মেঘালয়া পনির, যেটা 400। আর বাটার তন্দুরি রুটি নিয়েছি, যেটা পার পিস 80 রুপিস। আর নিয়েছি বাটার নান 90 রুপিস। তো কেমন খাবার আসে না আসে সেটা আমরা তোমাদের বলে দেবো। কেমন টেস্ট না টেস্ট তোমরা দেখতে থাকো, আর অ্যাম্বিয়েন্সটা এনজয় করো। খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা। আমাদের খাবার চলে এসেছে। প্রথমে এসেছে তন্দুরি রুটি, বাটার নান, অ্যান্ড যেটা মেঘালয়ান পনির নিয়েছিলাম সেটা। তো দেখতে থাকো। আমরা এখন তন্দুরি রুটি আর মেঘালয়ান পনির ট্রাই করছি। ভালো টেস্ট, ভালো ভালো লাগছে খেতে। স্পাইসি আছে, ভালো লাগবে খেতে। পনিরটা একটু দেখাও। একটা পনির আমরা নিয়েছিলাম, তো ওটাই সবাই খাচ্ছি আর কি। 7 পিস পনির আছে, ভালো টেস্ট, ভালো। আর এটা হলো মেঘালয়ান চিকেন, যেটা মোটামুটি খেতে ছিল। এরপর পর্দা পোলাও আমাদের সামনে এসে হাজির। পর্দা পোলাওটা দেখতে কিন্তু দারুণ ছিল, যেমন খেতেও কিন্তু অসাধারণ ছিল। পুরো পর্দা পোলাওতে কিশমিশ, কাজু অ্যান্ড চিকেনের টুকরোগুলো ভর্তি ছিল। বাট কোয়ান্টিটিটা একটু কম লেগেছে, মানে প্রাইস আন্দাজে কোয়ান্টিটিটা আরেকটু হলে খুব স্যাটিসফাইড হতাম। খেতে দারুণ, মানে টেস্ট নিয়ে কোনো কথা হবে না, বাট কোয়ান্টিটিটা একটু কম লেগেছে, মানে একজনের জন্য সাফিসিয়েন্ট। এটা আমরা একটাই নিয়েছিলাম যদিও, বাট এটা কোয়ান্টিটিটা একটু কম, বাট খেতে কিন্তু দারুণ ছিল। এখন টেস্ট করছি, তো দেখিয়ে দাও, এটা এখানে দেখিয়ে দাও।
পর্দা চিকেন পোলাও আর মেঘালয়ান মেঘালয়ার সম্ভবত নামটা ভুলে গেলাম, মেঘালয়ান চিকেন। তো খেয়ে বলছি যে এটা কেমন খেতে। মেঘালয়ান চিকেনটা নিয়ে ভীষণ, এটা বোনলেস চিকেন, খুব সফট। আর চিকেন পোলাও, এটাও চিকেন, পুরো এর মধ্যে চিকেন টুকরো টুকরো করে চিকেন পিসেস করে, ছোট ছোট পিসেস করে দেওয়া। কড়াইশুঁটি আছে আর কাজু আছে, কাজু দেখতে পাচ্ছি। কিশমিশও আছে, কিশমিশ আছে। টেস্ট করে বলছি কেমন। দারুণ খেতে এটা, একটু শুধু খেয়ে দেখি। দারুণ খেতে, শুধুই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে। কোনো সাইড ডিশ লাগবে না, শুধু খেয়ে খেতে পারো। দারুণ খেতে পোলাওটা, দারুণ খেতে। একটা অন্যরকম পোলাও ট্রাই করলাম, মানে আমারও ফার্স্ট টাইম ট্রাই করা। আর তোমরাও ট্রাই করতে পারো, দারুণ লাগবে, দারুণ টেস্ট। এবার একটু খাওয়াটা এনজয় করি, তোমরা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া শেষ, আর ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আরও আমরা নতুন নতুন ভিডিও করার জন্য মানে সেই ইচ্ছাটা আরও পাই যে আরও নতুন ভিডিও তোমাদের সামনে এসে হাজির করব। মেনু কার্ডের ছবিটা তোমাদের লাস্টে দিয়ে রাখলাম, একটু দেখে নিও। মানে এটা পুজোর জন্য যদিও স্পেশাল মেনু কার্ড আলাদা আছে, যেটা পুজোর জন্য সব কিছু করে না, আলাদা ওরা মেনু কার্ড করে, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।